হ্যালো স্যার। নমস্কার ম্যাডাম, কি হয়েছে আপনার? আমার প্রথমে কি বলুন তো, ওই 3 মাস হয়ে গেল না। হ্যাঁ, 3 মাস ধরে আমার দাঁতে ব্যথা। দাঁতে ব্যথা কি মানে কেমন করে দাঁতে ব্যথা কিছু খেতে হঠাৎ গেছেন? না না হঠাৎ এমনি ব্যথা, ব্যথা মানে সাংঘাতিক ব্যথা। আমি এইভাবে রাতে না শুয়ে এই বসে থাকতাম। আচ্ছা, সব সময় এমনি বসতেন? সব সময় ঘুমাতে পারেনি কতটা? অনেক রাত আমি ঘুমাইনি। এটা কতদিন হলো ব্যথাটা? 3 মাস না 3 মাস কন্টিনিউ চলছে। আর গত বছর মাসখানেকের জন্য হয়েছিল, মানে আচ্ছা। 1 মাস ছিল, ওষুধ খেয়েছে, আবার এই বছর আবার, কিন্তু এই বছর যেন বেশি দিন স্টে করলো ব্যথাটা। এখনো ব্যথা। তা আপনি কি চিবাতে পারেন? চিবাতে কষ্ট হয়? চিবানোর দাঁতে, হ্যাঁ চিবাতে কোনো কষ্ট হয়? চিবানো আমার দাঁতই লাগছে না, তা চিবাবো কি করে? দাঁতে দাঁতটা এই লাগাতে যে পারছে না। এখন তো তাও ওষুধ খেয়ে দেয়, এই যে লাগাচ্ছে। আর এর আগে আমি দাঁতই লাগাতে পারছিলাম না, তা খাবো কি? চোখের মধ্যে কোনো ব্যথা হয়? না, চোখে ব্যথা। কানে কোনো এমনি হিলালে পরে কান আমি ঠিক বলতে পারবো না ব্যথা, আমার এই মাথা অবধি ব্যথা, মানে এইখান দিয়ে ব্যথাটা উঠে একদম এইখানে। মানে কানের গোড়া করে গেল। এবার কানে হয় কিনা আমি জানি, এই ব্যথা হয় আমার এই মানে এখন কি বলবো, এইগুলো পুরো ব্যথা, তবে কোথায় কি ব্যথা হয় জানি না। এর ভিতরে একটা ব্যথা, সব সময় ব্যথা, সব সময় ব্যথা থাকছে। এই এমনি হাত নাড়ালে পরে এগুলোতে কোনো ব্যথা নেই? এইখানটা একটু ব্যথা ওই আছে, জায়গায় ব্যথা আসছে, এই যে ব্যথা, হ্যাঁ এইখানটা ব্যথা আসছে স্টাবলে জায়গা। ওরকম তো দেখি নাই, দাঁত ব্যথা, দাঁত ধরে না, বসে থাকে। ওই এটা ওইটাও এই যে পুরো এমনি করতে বললেন তাই বললাম, এই ওই এইখানটা, স্টাবলে জায়গা সামনে ব্যথা। এই জায়গাটা মানে এত ব্যথা, তখন কোথা থেকে আচ্ছা, ঠিক আছে। সূত্রপাতটা বুঝতে পারছে না, কোথা থেকে আমি সবই বলতে ব্যথা। পারবো না, মানে ব্যথা মানে এটা যে দাঁতের মধ্যে জোয়ের মধ্যে যে ব্যথাটা এলো কিভাবে এলো কিছুই জানেন না? কিচ্ছু জানি না। হঠাৎ 1 বছর আগে আমি আইকিউ সিটিতে দেখিয়েছি। আচ্ছা, ওরা মুখটা পুরো এক্সরে করলো, করে বললো এটা নার্ভে। আচ্ছা, আবার নার্ভের কাছে কবির কুমার যাদবের কাছে গেলাম। না, তারপর 3 ডাক্তার দেখালাম। আচ্ছা, না তখন না, তখন ডাইরেক্ট কবির কুমার যাদবের কাছে গেলাম। কবির কুমার যাদব দেখে একটা নার্ভের ওষুধ দিল, একটু কমলো। আমি বললাম বোধহয় নার্ভেরই, আর উনি বললো যে এটা নার্ভের না, আপনি একটা ভালো দাঁতের ডাক্তার দেখান। তারপরে যাই হোক ওইটা খেয়েও বেশি এনে দিয়েছে, আমি খেয়ে ঠিক ছিল। এই 3 মাস যাবত আমি যে কি কষ্ট পেলাম দাদা, আমি কিচ্ছু বলে বোঝাতে। হ্যালো ভিউয়ার্স, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। বর্তমানে আমি দুর্গাপুরে আছি এবং ভিউয়ার্স আপনি এনার কেস হিস্ট্রি শুনলেন এবং ইনি যে দাঁতে ব্যথা, জোয়ের মধ্যে ব্যথা, কিসের থেকে হয়েছে ব্যথাটা উনি কিন্তু বুঝতে পারেননি। এবারে কথাটা হচ্ছে যে আমি ওটাকে সেট করতে চেষ্টা করব এবং যারা আমার এই চ্যানেল দেখছে তারা যেমন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়, তাকে আমি আপনাদেরকে এমনি ইম্পর্টেন্ট একটা কেস দেখাতে পারি। ওকে, আপনি স্যার এখানে বসুন। আপনার কি এই ডাক্তার না কিছু নাই, বোধ টোধ নাই, এই যে টাচ করলে না, এই যে ওনাকে এই ডাক্তার মধ্যে কিছু নাই, মানে টাচ করছে একটা ঝিনঝিন ভাব না। আপনি ওইদিকে মাথা, এইদিকে পা করে শুয়ে পড়ুন। কোন দিকে মাথা? ওইদিকে পা, এইদিকে মাথা। এইদিকে কিছু এদিকে একটু হালকা এই যে চলছে, ভালো লাগছে, ব্যথা না। হ্যাঁ, এইদিকে করলে ভালো লাগছে, আর এইদিকে এটা ব্যথা না। হালকা ই লাগছে, এটা ব্যথা এখানটায়। ভিউয়ার্স আমি যেটা দেখছি না, অক্সিপিটাল বোন, এই কানের পেছন দিকে একটা হাড় যে হচ্ছে বোনটা ভিতরে ঢুকে গেছে। দেখুন, এদিকে আসুন স্যার, স্মুথলি হাত দেন, স্মুথলি হাত দেন। দেখেন কোন দিকটা ঢুকিয়েছে, কোন দিকটা বেরিয়েছে, এইখানটা ব্যথা আছে, বুঝতে পারছেন? এইটাই। এদিকে আর এইদিকে, এটা এটা ঢুকে গেছে, এটা বেরিয়ে গেছে। পাচ্ছি না, এই যে আরামে, বেশি জোর টিপবেন, এটা বলছে না। এইখানটা তো টিপলে ব্যথা লাগছে এখন। সেই জন্যই ব্যথাটা আছে। এইটা লুজ, একদম তুমি টাইট করবে না, যা করবে করতে দাও, তুমি টাইট করবে না।
এই বাবা লবে দিকে ওরে বাবা তুমি শক্ত করো তাহলে আরামে স্মুথলি খাবো। তুমি শক্ত করো তাহলে ভিতরে পড়ে দিয়ে যাবে। হঠাৎ করে খেতে হবে এই পাশে। লম্বা শ্বাস, মুখ ছাড়ো। এবার পা দুটো ধরুন স্যার, দাঁড়াও তুমি। ঠিক এমনি লাগবে। মানে আমি আটকে রাখবো তাই না? হ্যাঁ হ্যাঁ, আমার সিটটা না আছে, বাস দাঁতটা চেপে রাখবেন। বাস ঠিক। এবারে ঘুরিয়ে যান, আবার ঘাটটা ঘুরিয়ে দেখুন কেমন লাগছে, আরামে ঘুরছে। দাঁতটা চেপে দেখুন, সামনে এসে গেল, একটু একটু সামনে এসে গেল। তাও এখনো ব্যথা। হ্যাঁ ব্যথা আছে, কিন্তু দাঁতটা যতটা আপনার চাপ দিলে পরে ব্যথাটা আসছে তার থেকে একটু কমলো। দেখো বসে। না কমলে বলবে। এইটার চাপটা একটু সাইড এফেক্ট, ঠিক আছে, এবারে উপরে যাবে। হাত দুটো পেছন নিয়ে নিন, বাস। হ্যাঁ আরামে শুরু করুন। এগুলো চাপ দিলে ব্যথা আসছে। আমি এই চাপ দিচ্ছি, এইটা ব্যথা, এইটা ব্যথা, এই যে ফুলা বলছে, ওটা বেরিয়ে রয়েছে না, উঠে রয়েছে। এই জায়গাটা হালকা ওইটা বেশি। হ্যাঁ এইটা ব্যথা। আপনার পটি কেমন হয়? পটি দিয়ে খুব ভালো বলবো না, তবে এই কদিন একটু এটা গ্যাস হয়েছে, গ্যাসের জন্য এটা ব্যথা হচ্ছে। এইটা একটু পায়খানা হয় প্রতিদিন তখন। এইটা চাপা গ্যাস, এইটা হালকা ব্যথা, এইটা এটাও হালকা। এইটা হ্যাঁ এটা ব্যথা। এটা ব্যথা, এইটা ব্যথা, এইটা না অসুবিধা না। এগুলোতে এইগুলো তো অত না। দেখি ভীষণ ব্যথা। দেখেন, স্মুথলি হাত দেবেন, দেন একটা হাড় উঠে আছে, এইভাবে লাগছে। খুব ব্যথা। দেখেন এইটা, হ্যাঁ ব্যথা ব্যথা। দেখেন লাগছে। উঠে রয়েছে। এগুলো সব বসাবো আমি, ব্যথা ব্যথা থাক ওগুলো বসা। বলো ব্যথা লেগে যাবে। ঠিক আছে, এটা এমনি রাখুন, আরামে শুন। তুমি যদি শক্ত করে রাখো, একদম তুমি নরমাল রাখো। ছেড়ে দেন, যা যেতে দেন, যেতে দেন, যেতে দেন। লুজ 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 লুজ, বাস ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ খুব ব্যথা। আপনি এক কাজ করুন, এইদিকে মাথা আর একটু চলে আসুন, লম্বা শ্বাস নিয়ে মুখ ছাড়ুন। আরাম করে শুয়ে পড়ুন, লম্বা শ্বাস নিয়ে মুখ ছাড়ুন। লম্বা শ্বাস নিন, আবার আবার এইবার আমি টিপছি, বলবেন। মাথাটা একটু ঘুরা, যেখানে ব্যথা লাগবে বলবে। আপনার যেখানে ব্যথা লাগবে বলবেন। কেন হালকা হালকা। এই যে হালকা। এটা হ্যাঁ এটা ব্যথা আছে। খুব জোর ব্যথা আছে, আছে, চিক হয়ে শুন, এদিকে আসুন, একটু আসুন, দাঁতে ব্যথা ওইদিকে কি? সব নিয়ে যাবো। আমাদের পুরোটাই আমাকে অ্যাডজাস্ট করতে হবে। এইখানে রাখবেন হাতটা,
মাথাটা এমনি রাখবেন, লম্বা শ্বাস নেন, রিল্যাক্স। হঠাৎ করে কি সব করে দিচ্ছেন। লম্বা লম্বা শ্বাস নিতে থাকুন। এখানে রাখুন, এই পাটা ভাঁজ করুন, এই হাতটা এখানে রাখুন, হ্যাঁ হাতটা হাতটা নিয়ে আসুন, আরামে শুনুন, কোনো অসুবিধা? ভয় লাগছে তো। ভয় কিসের আছে, ভয় কিসের আছে? আরামে থাকুন, কোনো ভয় করবেন না, কিচ্ছু হবে না। লম্বা শ্বাস নিন, বাহ হলো। আরাম। কোন জায়গাটা ব্যথা? এই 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 হ্যাঁ এই জায়গাটা? হ্যাঁ ব্যথা ব্যথা আছে। আচ্ছা ঠিক আছে। বাবু সর। একটু পিছিয়ে। আমাদের ঘুরে যান, আমাদের ঘুরে যান, আমাদের ঘুরে যান, আমাদের ঘুরে যান। হ্যাঁ এটা তো ব্যথা। হ্যাঁ লম্বা শ্বাস, চল আবার। এটা ব্যথা তো, ব্যথা লাগবে। এবার করে দেবেন। জোরে ঠুকো না। ব্যথা তো। ব্যথা মানে আগের থেকে ফ্রি হলো? আগের মতোই ব্যথা নাকি বেশি বাড়লো না কমলো? ব্যথা তো সেই রকমই। সেরকমই আছে তো? আচ্ছা দেখি আমার হাতের উপর হাত দিয়ে। আবার আবার এবার দেখুন, একটু ব্যথা আছে। অমনি অমনি না কমলো, চিবিয়ে দেখুন, অমনি না কমলো। ওটা ব্যথা তো আছেই, সেই আমি বুঝতে পারছি না, ব্যথাটা তো আছেই খুব। আসলে কি আমার মাংস ফুলে আছে, ইনফেকশনও আছে না। আচ্ছা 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 এই দেখুন আচ্ছা ঠিক আছে। Infection এদিক আছে, হ্যাঁ। এদিক ঘুরে যান। এই যে হ্যাঁ লাগছে। বাবু সর, তোকে টিপে দেবে সর। হ্যাঁ আবার এবার দেখুন, অমনি না হালকা কমলো? আচ্ছা ঠিক আছে। বুঝতে পারছি না, ব্যথাটা আপনি আপনার অনেক দিনের ব্যথা। আপনি উঠে উঠে একটু বসুন, হ্যাঁ। আপনি উঠে একটু বসুন, এদিকে আসুন, ঘুরে যান, আসুন আসুন আরো সামনে আসুন। হ্যাঁ তো পুরোনো ব্যথা তো। হ্যাঁ লুজ লুজ রাখুন। হ্যাঁ সে ব্যথাই মনে হচ্ছে। হ্যাঁ লুজ। শক্ত করবে না। রামাসান মুখটা খুন, করে এবার চেন দিল। একটু ঠেকানো যাচ্ছে আগের থেকে, একটু ব্যথা আছে। ব্যথাটা আছে হুম এই জায়গাটা, না আমার সামনে দিয়ে। এই জায়গাটা। হ্যাঁ। আচ্ছা এবার দেখুন, দাঁতে দাঁত টাচ করলে ব্যথা লাগছে, ওই খালি ওই জায়গাটা, আর এই সবগুলো অতটা ব্যথা নাই। এতটা ব্যথা নেই। হ্যাঁ। আচ্ছা এই যে এইটা আর এইটা আমার ওই যে এখানে হয়ে রয়েছে না, আপনি এখানে বসুন, আপনি এখানে বসুন। ইনফেকশনের তো একটা ব্যাপার আছে। কি সব করে ফেলছে না, হয়ে যাচ্ছে। ওই আরো ব্যথা করছে বোধহয়। তবে দেখুন দরজাতে ঠোকো তো, আওয়াজ করো।
এগুলোতে একটু কম ব্যথা, কিন্তু যে জায়গাটা ব্যথা ছিল? হ্যাঁ ওই জায়গায় ব্যথাটা আছে। আগের থেকে কতটা কম হ্যাঁ আছে? আগের থেকে একটু কমই আছে। তাও কত বলবো? 100-তে 30-40 কত কমলো? 50 কত কমলো? বাহ, দেখেন দেখুন আগের থেকে কত কমলো? 30-40-50 যে ব্যথা ছিল ব্যথা আছে, তাও কতটা কমলো? এগুলো কমেছে, খালি এই জায়গাটাই ব্যথা হালকা ওই ইনফেকশনের যেখানে বলছেন ওই জায়গাটা ব্যথা আছে, হ্যাঁ। বাদ বাকিটা আর ব্যথা হ্যাঁ নেই। দেখুন এইখানটা কি হয়ে রয়েছে, এই যে। ওহো আচ্ছা আচ্ছা। তাহলে ব্যথা, আর আপনি চাপ দিচ্ছেন আরো ব্যথা হচ্ছে, আচ্ছা, ওটা ঠিক আছে। ওষুধ খাচ্ছি তো। আচ্ছা, ওটা ঠিক আছে। আলাদা, এই দাঁতে মারি ইনফেকশন, ওর জন্য মনে হয় ব্যথাটা। না ব্যথাটা আপনার জোটা একটু হিলে ছিল, একদিকে আপনার আপ ছিল একদিকে ডাউন ছিল, হ্যাঁ সেই জন্য ব্যথাটা ছিল। বাবারে ওরে বাবারে, লুজ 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 লুজ। বাবা হাত পা জয়েন্ট টয়েন্ট বোধহয় হয়ে গেছে। লুজ লুজ লুজ। লুজ। এবার আপনি এদিকে মাথা আর এদিকে পা করে শুয়ে পড়ুন। শুনবো না? আমি তো ওরে বারণই করেছিলাম খালি। এদিকে আসুন, এদিকে আসুন, আর একটু আসুন, আর একটু আসুন, আসুন আসুন আসুন। এই পাটা লম্বা রাখুন, এটা ধরে থাকবে, লক রাখবে, ধরে রাখবে, হ্যাঁ হ্যাঁ বাস। ধরে থাকবে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তুমি ঢিলা করো। ঢিলা ঢিলা একদম লুজ, একদম লুজ লুজ লুজ। যেতে দেন, শরীর লুজ রাখুন, শরীরটা। আরে বাবা শরীরটা লুজ রাখুন, হ্যাঁ রিল্যাক্স। ওরে বাবা কি সব করছে না, তো টেনশনে মরে যাবো। হ্যাঁ। ওরে বাবার এই কটাস কটাস করে সব জায়গায় নড়ে যাচ্ছে। আরো আরো আসুন, লক রাখবেন, লক রাখবেন। আর একটু সামনে আসুন, লক রাখবেন। লুজ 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 লুজ। যেতে দেন, যেতে দেন, যেতে। ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখুন একটা পা ছোট, একটা পা বড় আছে, ডিউ টু পেলভিস। না এই এই হাইটটা দেখুন, এই হাইটটা ও এটা আর ঠিক আছে। হলো, এই যে আসছে এই লেন্থে যাবে, হলো। কোনটা উঁচু কোনটা নিচু? এটা মনে হচ্ছে না। আর এটা নিচু, এটা আমি অ্যাডজাস্ট করব। সোজা আসুন, কি টেনে টুনে ছিঁড়ে না দেয়। লুজ লুজ লুজ, বডি লুজ, বডি লুজ, বডি লুজ, বডি লুজ। আঙুল ধরে, আঙুলগুলো ভাঙা আছে। বেশ, সব গুঁতো খেয়ে হাঁটু হাঁটুর ব্যথা কোনো আছে? হ্যাঁ কোন হাঁটুটা? এই যে ওই হাঁটুটা ব্যথা, ঠিক। বাতের ব্যথা বলেছে আর কি। না ঠিক আছে, লুজ লুজ লুজ। দেখি চাপা চাপা যাবে না। লুজ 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 লুজ। হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, আমার কাজ হয়ে গেছে, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। এটা একদম ব্যথা নেই। না এটা তো গাড়িতে গাড়ি নিয়ে পড়ে গেলাম না। ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, লুজ। হাঁটাঘাটাই করলাম না, এটা ভীষণ ব্যথা।
দেখি একটা বালিশ দিন। মানে নিচে চাপা যায় না, নিচে চাপলে ব্যথা লাগে। এটাই লম্বা শ্বাস, না উনি লম্বা শ্বাস দিন, লম্বা, আবার ছেড়ে দেখি। এবারে চাপ এসে গেল, বসে গেল নিচে। এত ব্যথা আছে, হ্যাঁ ওইখানটা। ঠিক আছে, এটা ক্লাস ফরমেশন হয়েছে, এটা আইস প্যাক নিলে এটা ঠিক হয়ে যাবে। আইস প্যাক? হ্যাঁ আইস প্যাক নিলে এটা ঠিক হয়ে যাবে। আমার করার পর যে যে জায়গায় আপনার ব্যথা হবে সেগুলোতে আইস প্যাক। ভিউয়ার্স অনেকেই বলে যে স্যার আপনি করে যান তারপর আমার ব্যথা হয়। তো সবাইকেই আমি এটাই বলতে চাইবো যে যাদেরই আমি করে আসি তারা যে ব্যথা অনুভব করে সেটা একমাত্র আইস প্যাক। আইস প্যাক নিলে সে সব ব্যথা, অ্যাকচুয়ালি ব্যথা তো প্রথম থেকেই আছে পেশেন্টদের, কিন্তু আমি যখন অ্যাডজাস্টমেন্ট করি তখন ওটা সেট করে দিই, অ্যালাইনমেন্টটা সেট করে দিই। তারপরে যে ব্যথাগুলো আসে মাসেল পেনগুলো, ওগুলো বরফ লাগালে পরে ঠিক হয়ে যাবে আইস প্যাক। আর বরফটা লাগাবেন কিভাবে, এক জায়গায় রাখবেন না, বরফটা এইভাবে ঘষে ঘষে আস্তে আস্তে, বেশি না, ওই 1 থেকে 1.5 মিনিট ম্যাক্সিমাম, এইভাবে দেখে কলাপস হয়ে গেলে ছেড়ে দেবেন। অনেকেই বলে স্যার আপনি বলে গেলেন বরফটা লাগাবো কেমন করে, তো বরফটা এইভাবেই লাগাবেন, এক জায়গায় রাখবেন না, এমনি ঘষতে ঘষতে নেবেন, যেখানে যেখানে ব্যথা হোক এইভাবে ঘষতে নেবেন, তাহলে আর কষ্ট হবে না। কোনো ওষুধ খাওয়ার দরকার নেই, কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, এটা অ্যাডজাস্টমেন্ট করলাম, তার ব্যথাটা এলো। ঠিক আছে, আবার ম্যাডাম উঠে যান, আবার দেখে নিন যে আর আর পেছন দিকে, পেছন ভালো করে নর্মাল লম্বা শ্বাস, লম্বা শ্বাস, একবার নিয়ে দ্বিতীয়বার নেবেন। লম্বা শ্বাস, যাক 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 যাক, লুক লুক, দেখুন এগুলো কি দেখে নিন কানের গোড়া এগুলো সেট হলো কিনা, না আপডাউন এখনো আছে, যেটা আপনি দেখেছিলেন প্রথমে সেট হয়ে গেছে। চিবান, চিবিয়ে দেখুন, না আমি এমনি চিবালেই ব্যথা হচ্ছে হালকা, ওই ওই যেহেতু ইনফেকশনটা আছে ওই পর্যন্ত চাপটা, নিচ ব্যথা। আর যেটা আপনার ফিল, যেটা আপনার এই সব জায়গায় ব্যথাটা তো নাই, এটা একটা টেপাটেপি হচ্ছে না, সিসির একটা যেটা ব্যথাটা যেটা ফিল হচ্ছিল সেটা আর এখন হচ্ছে না। দেখো এটা পরে বুঝতে পারবো না কি কে জানে, এখন তো ভয়ই লাগছে, সবই মনে হচ্ছে ঠিক আছে, সবই ঠিক আছে। আচ্ছা দাঁড়া, এইদিকে ধরুন, চাপ দেবেন, ফুল বডি স্ট্রেংথ আমার উপর ছেড়ে দেবেন, এটা এটা হ্যাঁ ফুল বডি স্ট্রেংথ ছেড়ে দেন, এলবোটা ক্লোজ করুন, এলবো ক্লোজ, এলবো, হ্যাঁ ফুল বডি স্ট্রেংথ আমার উপর ছেড়ে দিন, আবার চাপ চাপ দিয়ে রাখুন, হ্যাঁ হ্যাঁ লম্বা শ্বাস, এলবো ক্লোজ, এলবো ক্লোজ, এলবো ক্লোজ, চাপ দেন, ছেড়ে দেন, ঠিক আছে। এবার রিল্যাক্স, মাথা ঘুরছে না কোনো, হ্যাঁ ঘুরে দেখুন। ম্যাডাম এখন আপনাকে আমি অ্যাডজাস্ট করলাম, তো অ্যাডজাস্ট করার পরে কি আপনার কেমন এখন মাথা ঝিমঝিম করছে, ঘোরাচ্ছে কি? কারণ আপনি যে ধরনের করার সময় আপনি যে ধরনের একটা নার্ভাস হচ্ছিলেন, সেই নার্ভাসনেসে আমি বুঝতে পারছি যে এটা আপনার সাথে প্রথমবার হয়েছে, তাই না? তো সেই জন্য আপনাকে এখন কি কোনো মাথা ঘুরছে? মাথা ঘুরছে না। তো আপনাকে যে অ্যাডজাস্ট করলাম কেমন লাগছে এখন? আগের ব্যথা এখনের ব্যথা কেমন ফিল করছেন আপনি? ব্যথা একটু আছে, যেটা ইনফেকশনের ব্যথা সেটা আছে, আর এমনি এমনি ঠিক আছে, দাঁত লাগছেও এখন, দাঁতে দাঁত লাগছে, হ্যাঁ আগে যেমন দাঁতে দাঁত লাগতো না, দাঁতে হ্যাঁ চিবাতে পারছি, এখন বিস্কুট টিস্কুট চিবাতে পারছি, বিস্কুট এটা খাওয়ালেন, বিস্কুটই চিবালা, বিস্কুট চিবাতে পারছেন, মানে আপনি এখন আগে যেমন সফট জিনিসও চিবাতেন না, ভাত এগুলো খেতে পারবেন, শক্ত রুটি খাবেন না, হালকা নরম কোনো ঝোলে বা দুধে বা কিছু
ভিজিয়ে রুটিটা আপনি হালকা ভাবে ওই তো আমি দেখলাম না চায় ভিজিয়ে খাওয়া। মোটামুটি কদিন সপ্তাহ ঘন্টা খাবে না? আস্তে আস্তে সহ্য করে করে করুন, খাক, সহ্য করে করে খাক। এখন একটু চেপিয়ে দেখবেন যখন ব্যথা, কিন্তু একটা জিনিস বলে রাখি, আপনার ওয়ান সাইড একটু টুইস্ট ছিল তো, সে যখনই চিবাবেন তখন বোথ সাইডেই চিবাবেন, বোথ সাইডেই চিবাবেন, একদিকেই চিবাবেন না। একদিকে চিবালে কি হচ্ছে, ওটা নড়ে যাবে। আমি যে অ্যাডজাস্টমেন্ট করেছি এটা কন্টিনিউ বোথ সাইড চিবাবেন যখনই চিবাবেন। কিন্তু আমি বলবো সপ্তাহখানেক এখন একটু রেস্ট দেন, তারপর সপ্তাহখানেক করে আস্তে আস্তে দুই দিকেই চিবাবেন। যখনই চিবাবেন এইদিকে চুইন, অ্যাট আ টাইম যেন চিবানটা পড়ে, যেমন আগে করতাম। আগে যেমন আমরা নর্মাল মানুষ খাই, বুঝলো, এইভাবে খান। ঠিক আছে, ধন্যবাদ।